ভিউয়ার্স, কবুতরকে সূর্য না ওঠার আগ পর্যন্ত কবুতরকে ফ্লাইংয়ের জন্য বের করবেন না, ঠিক আছে? ভোর সকালে একদম বের করবেন না এখন থেকে কবুতর, কারণ যে পরিমাণে ঠান্ডা পড়ে কবুতরকে যদি সারা বছর যদি কবুতরের উড়ানোর মজা নিতে চান তাহলে একটু কষ্ট করে রৌদ্র ওঠার পরে কবুতরগুলিকে ছাড়বেন। কবুতরগুলিকে আপনারা সকাল ভোরে ছাড়বেন না, ভোরে ছাড়ার কারণে কবুতরগুলি ঠান্ডা লাগতেছে, আর ঠান্ডা লাগার কারণে কবুতরগুলি মারা যেতেছে, আপনি খেয়ালও করতে পারতেছেন না, ঠিক আছে? আপনি বোঝার আগে মনে করেন কবুতর মারা যেতেছে। সূর্য দেখবেন যে সকালে ভোরবেলা সূর্য উঠছে, সূর্য ওঠার পর ছাড়বেন। কিছু কিছু মানুষ করে কি একদম ভোর সকাল ছেড়ে দেয়, মানে 6টার দিক দিয়ে ছেড়ে দেয়, ফজর নামাজও শেষ হয়নি, একটু ফর্সা হইলেই ছেড়ে দেয়। এই ভুলগুলি করবেন না। সূর্য উঠবে, কুয়াশাগুলি কাটবে, তারপর কবুতরগুলিকে ছাড়বেন। কারণ উপরে তো এমনিতে পরিবেশ অক্সিজেন ঠান্ডা, ওরা যত উঠবে ততই ঠান্ডা লাগবে। আপনার কাছে লাগতে পারে যে রোদ্রের মধ্যে কীভাবে ফ্লাইং করবে, রোদের তাপ লাগবে না, উপরে ঠান্ডা লাগে, ওরা যত ফ্লাইং করে ততই ঠান্ডা লাগে, ঠিক আছে? দেখবেন কবুতর মুচড়ামুচি করে অনেক দূরে দূরে জায়গায় চাকলালে এই ঠান্ডার কারণে। তো কবুতরগুলিকে সকালে ছাড়বেন না, সকালে ছাড়লেই আপনি মনে করেন যে এক সিরিয়ালে ঠান্ডা লাগবে। যারা কাজ করেন, কাজে যান, তারা মনে করেন যে আপনার ঠান্ডা লেগে গেছে, আপনি বুঝতে পারেন নাই, খাবার দাবার দিয়ে চলে গেছেন। এমন করে 2-3 দিন এমন হবে, একদিন হঠাৎ করে দেখেন কবুতর মারা গেছে, অথবা একবার পুরো ঝুঁকে গেছে কবুতর, গলা মলা একদম নিচে দিকে ঝুঁকে গেছে, ঠিক আছে? এই ভুল করবে না। দেখবেন যে সূর্য উঠতেছে পূর্ব দিক থেকে, সূর্য দেখা যায় লাল, আলো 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 উঠতেছে, মানে সূর্যের আলো, তখনই কবুতরগুলি ছেড়ে দিবেন। কারণ উপর উঠলে তখন সূর্যের আলো তাপ ওদের শরীরে লাগবে, ঠিক আছে? আবার এত সকাল ছাড়বেন না, মানে সূর্য দেখা যায় না কিন্তু ফর্সা, তখন ছাড়লে কিন্তু সমস্যা হবে। শুধু একদম ঠান্ডা পরিবেশ, একদম অক্সিজেন আপনার কুয়াশার মধ্যে উঠতে থাকবে, নাক দিয়ে ঢুকবে, মুখ দিয়ে ঢুকবে, কবুতরের বডি ঠান্ডা হয়ে যাবে, তখনই কবুতরগুলি ঠান্ডা লাগে। এমন করে প্রতিনিয়ত উড়াতে উড়াতেই কবুতরগুলি অসুস্থ হয়ে যায়। তো কখনোই কবুতরগুলিকে কুয়াশার মধ্যে ছাড়বেন না সূর্য না ওঠার আগে, ঠিক আছে? তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্ত। দেখা হচ্ছে আগামীর ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার সাথে থাকবেন। আমার সাথে কীভাবে থাকবেন? চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে হবে। সাবস্ক্রাইব করার পর পাশে একটা বেল আইকন আসবে, ওটাতে ক্লিক করার পর 3টা অপশন শো করবে। 3টার মধ্যে একদম উপর যেটা থাকবে অল নোটিফিকেশন, ওটাতে ক্লিক করবেন। তাহলে কী হবে? প্রতিদিন আমি যে কোনো ভিডিও আপলোড করবো সেটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, কোনো ভিডিও আপনাদের মিস হবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।